নমস্কার বন্ধুরা, আমি পায়েল, বার্ড লাভার পায়েলে আবার একটি নতুন অধ্যায় নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে কিছু বাজরিগার সম্পর্কেও কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, যে তথ্যগুলি হয়তো অনেকেরই অজানা, এবং এই নতুন সমস্যাটির সম্মুখীন হয়ে আমিও ভেবেছিলাম একটি ভিডিও করব। তাই জন্য আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের এই সমস্যা এবং সমাধান নিয়ে চলে এসেছি। তো এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হয়তো টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। সেটি হচ্ছে বাজরিগার পাখিদের ক্ষেত্রে কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। যে সমস্ত বাজরিগার পাখিরা নতুন মা হচ্ছে, অর্থাৎ নতুন ডিম দিচ্ছে প্রথমবার, সেই সমস্ত বাজরিগারদের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাচ্ছে। যে সমস্যাটি হচ্ছে, বাজরিগার পাখিরা কিন্তু ডিম দেওয়ার পর কিছু অদ্ভুত ধরনের আচরণ করছে, এবং যে আচরণগুলি কিন্তু আমাদের একটু চিন্তায় ফেলছে। তো সেই সমস্ত কি আচরণ করছে এবং কি চিন্তায় ফেলছে এবং তার ফলে কি সমাধান রয়েছে আমাদের কাছে, সেইগুলি নিয়েই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। তো প্রথমেই আমি বলবো যে বাজরিগার পাখিরা যখন প্রথম মা হচ্ছে তখন কিন্তু তাদের মধ্যে অনেক কিছুই অজানা থাকছে, যার ফলে কিন্তু তারা অনেক করণীয় কাজগুলো কিন্তু করতে পারছে না, এবং তারা বিভিন্ন রকম যে কাজগুলো তাদের করা উচিত সেই কাজগুলো না করার ফলে তাদের ডিম বাচ্চার ক্ষতি হচ্ছে, এবং অনেক সময় ডিম বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, বা অনেক সময় ডিম ফুটছেও না, এবং বাচ্চা যদি হয়েও থাকে তাহলে সেগুলো মারা যাচ্ছে অযত্নের কারণে। তো তারা প্রথমবার মা হওয়ার ফলে তারা কিছু বুঝতে পারে না, এবং যে সমস্ত পাখিরা বুঝতে পারে তারা তাদের ডিম বাচ্চা সম্পূর্ণ করতে পারে এবং তাদের ডিম ফুটে বাচ্চা হয়। কিন্তু যে সমস্ত মা পাখিরা বুঝতে পারে না তাদের ক্ষেত্রে কিন্তু ডিম থেকে বাচ্চা বের হয় না, আর না হলে ডিম নষ্ট হয়ে যায়, আর না হলে বাচ্চা বের হলেও বাচ্চারা কিন্তু মারা যায়। তাই জন্য আজকে আমার ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে সেগুলি নিয়ে আলোচনা করতে চলেছি। তো তোমরা যদি আমার এই ভিডিওটিতে বা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পাখিদের ক্ষেত্রে আমরা এখন যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, নতুন পাখি যখন প্রথম ডিম দেয় তখন তারা কি কি সমস্যায় পড়ে। তো সেই সমস্যা এবং তার সমাধান নিয়ে এখন আলোচনা করব। তো চলো, 10 মাস যদি হয়ে থাকে পাখির বাচ্চা, যে বাচ্চার বয়স, তাহলে কিন্তু তারা কিন্তু একদম ব্রিডিং করার জন্য সুস্থ সবল বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত। প্রথমবার যখন যদি তা না হয়ে থাকে তাহলে 7-8টা ডিম আপনারা জোড়া দিতে পারেন। সেই ডিম পাড়া আপনারা ডিম বাচ্চা পাওয়া শুরু করবে। এটা যেহেতু প্রথমবার তাই জন্য তারা, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক না পারার জন্য তারা অল্প কটা চ্যানেলে যারা নতুন আছে তারা সেটা নিয়ে অতটা চিন্তার কিছু নেই, প্রথমবার এরকম হতেই পারে। এরপর আমরা সেকেন্ড পয়েন্টটি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, হাঁড়িতে পাখিরা কিন্তু যাতায়াত করছে কিন্তু হাঁড়িতে ডিম পারছে না। তারা কোথায় ডিম পারছে? কখনো খাবার পাত্রে ডিম পারছে বা কখনো খাঁচার এক কোণে ডিম পারছে। এর ফলে কি হচ্ছে, পাখিরা কিন্তু বুঝতে পারে না যে তাদেরকে কোথায় ডিম পারতে হবে। সেই জন্য কিছু কিছু পাখিদের ক্ষেত্রে এইরকম সমস্যা হয়ে থাকে। তো এরকম যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই হাঁড়ির মধ্যে ডিমটিকে রাখার চেষ্টা করবেন, এবং একবার যদি হাঁড়ির মধ্যে ডিমটিকে পাখি দেখতে পায় তাহলে কিন্তু সে বুঝতে পারবে যে হাঁড়িটাই হচ্ছে পাখি তাদের ডিম পাড়ার জায়গা। তো তারপর থেকে তারা ওই হাঁড়িরতেই কিন্তু তারা ডিম পারবে। এরপর আমরা থার্ড পয়েন্ট নিয়ে আলোচনা করব। এরপর আমরা জানব যে প্রথমবার যখন পাখি ডিম দিচ্ছে তখন কিন্তু অনেক সময় ছোট বড় হয়, অর্থাৎ সাইজের ছোট বড় হয়ে থাকে পাখিদের ডিমের ক্ষেত্রে। কিন্তু এটা কিন্তু প্রথমবার যেহেতু হচ্ছে ডিম পাড়ছে, তাই জন্য কিন্তু এটাও একটা খুব সাধারণ সমস্যা। এই সমস্যা নিয়ে অত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এটি প্রথমবার হলেও তারপর থেকে কিন্তু লক্ষ্য করবেন যে এর পরের যে ডিমগুলো পারবে সেগুলো কিন্তু এইরকম হবে না। আর যদি হয়ে থাকে তাহলে কিন্তু নিকটবর্তী কোনো ভেটের কাছ থেকে পাখিকে নিয়ে গিয়ে দেখাতে হবে, বা পাখি সংক্রান্ত যে সমস্ত আরও সমস্যা হচ্ছে সেগুলো নিয়ে ভেটের কাছে গিয়ে সেটা নিয়ে আলোচনা করে
তাদেরকে সেইভাবে চিকিৎসা করতে হবে। আর নর্মালি কিন্তু এটা খুব একটা সমস্যা না, কিন্তু বারবারই যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু এটা একটি সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তো সেই জন্য প্রথমবার যদি হয়ে থাকে প্রথম ব্রিডিংয়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু অতটা চিন্তা করার কোনো বিষয় নয়। এটাই যদি বারবার হতে থাকে তখন কিন্তু এটা চিকিৎসার প্রয়োজন আছে। এরপর 4 নম্বর পয়েন্ট হচ্ছে, প্রথমবার যখন পাখি ডিম দেয় তখন কিন্তু অনেক সময় ডিমের খোসা নরম হয়ে থাকে। এর ফলে কি হয়, ডিমটা ভেঙে যায়। কিছুদিন পর হয়তো পাখির পা লেগেই ডিমটা ভেঙে গেল হাঁড়ির মধ্যে, বা এইরকম বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। এর জন্য কি করতে হবে, পাখিদের ডিম দেওয়ার আগে তাদের কিন্তু ভিটামিনের কোর্স এবং মিনারেলস এবং যে সমস্ত ক্যালসিয়ামের কোর্স আছে সেগুলো কিন্তু করিয়ে নিতে হবে। যার ফলে পাখিদের ডিম দেওয়ার ফলে যে শরীরের যে উইকনেস হয় বা ডিম দেওয়ার জন্য যে সমস্ত ডিম ফেটে যাওয়ার সমস্যা হয়ে থাকে সেগুলো কিন্তু সমস্যার সমাধান হয়ে থাকবে। এরপর আমাদের যে 5 নম্বর পয়েন্ট সেটি হচ্ছে, প্রধানত পাখিরা কিন্তু একদিন পর পর ডিম পাড়ে, কিন্তু প্রথম যখন তারা ডিম পাড়ে তখন কিন্তু সেটি একদিনের বদলে 2-3 দিন পর পরও ডিম পাড়তে পারে। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে যে পাখিরা প্রথমবার যদি 2-3 দিন পর পর ডিম পাড়ে, তাতে সেইটা কিন্তু পরের বার অর্থাৎ পরবর্তীকালে যেন সেটি রিপিট না হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাদের ভিটামিন, মিনারেলস এবং ক্যালসিয়ামের যে কোর্স সেটি কিন্তু ব্রিডিং করানোর আগে করিয়ে নিতে হবে। এরপর আমরা দেখব 6 নম্বর পয়েন্ট, পাখি কিন্তু ব্রিডিং করছে কিন্তু সব সময় কিন্তু সফল ব্রিডিং হচ্ছে না। এতে কি হচ্ছে, কখনো পাখির ডিম ভেঙে যাচ্ছে, কখনো পাখির ডিমের খোলা নরম হচ্ছে, কখনো বা বাচ্চা ফুটছে, বা কখনো বা বাচ্চা ফুটে সেই বাচ্চা মারা যাচ্ছে। এরকম বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকছে। এরপর যে 7 নম্বর পয়েন্টটি বলবো সেটি হচ্ছে, পাখির ডিমে তা দিচ্ছে না। প্রথমবার যেহেতু তারা ডিম পাচ্ছে তাই জন্য তারা বুঝতে পারে না যে তাদেরকে কতটা ডিমে তা দেওয়া উচিত, এবং অনেক সময় তারা ডিমে তা দেয় না। এর ফলে কিন্তু প্রথম যে বাচ্চাগুলো হয় সেগুলো কিন্তু প্রথমে মারা যায়, কারণ ডিমে তা না দেওয়ার ফলে কিন্তু ডিমের মধ্যে বাচ্চাটা মারা যায়। এইগুলো কিন্তু কিছু কিছু সমস্যা হয়ে থাকে। তো এরপর হচ্ছে আমাদের দেখতে হবে যে সব ডিম ফুটছে কি না। সব ডিম যদি না ফোটে তাহলে কি হবে, প্রথমবার তারা কিছু বুঝতে পারছে না, তার ফলে বেশি বেশি করে ডিমে তাও দিচ্ছে না, এবং প্রথমবার যখন তারা ডিম পাড়ে তখন কিন্তু পাখিদের কিন্তু 18 দিন মতো লাগে ডিমে তা দিয়ে ডিম ফুটতে। সেখানে কিন্তু অনেক সময় 20-21 দিনও লেগে যেতে পারে, কারণ প্রথমবার তারা যখন বুঝতে পারে না তার ফলে ডিমে অল্প করে তার দেয়। এর ফলে ডিমের পাখির বাচ্চা ফুটতে দেরি হয়। এতে ডিমে তা দেওয়ার সমস্যার জন্য এটা হয়ে থাকে। এরপর হচ্ছে লাস্ট পয়েন্ট হচ্ছে, ডিম ফুটছে কিন্তু বাচ্চা বাঁচছে না। বাঁচছে না কেন? কারণ আমরা যদি কোনো অপরিণত পাখিকে দিয়ে যদি তাদের ব্রিডিং করাই তাহলে কিন্তু তারা ব্রিডিং করতে পারবে, কিন্তু ব্রিডিংয়ের পরে হয় ডিম দিবে না, আর ডিম দিলেও কিন্তু সেই বাচ্চা সেইভাবে পরিপুষ্ট হবে না, এবং অপুষ্টির শিকারের জন্য পাখির বাচ্চা কিন্তু ডিমেই মারা যাবে, আর না হলে ডিম ফোটার পর মারা যাবে। এর জন্য কিন্তু 7-8 মাস অবশ্যই ওয়েট করতে হবে। পাখির বয়স 7-8 মাস হলে অবশ্যই জোড়া দেবেন।